for outstanding excellence results in the higher secondary exam 2025 and for securing the 7th place in the state by Koel Goswami, Venu Boalmari, Jalpaiguri. প্রাক্তনী মঞ্চ KBHS বোয়ালমারি জলপাইগুড়ি সম্বর্ধনাপত্র। ববিতা রায় উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কচুয়া বোয়ালমারি উচ্চ বিদ্যালয়ে দ্বিতীয় স্থান। প্রিয় বোন, তোমার অক্লান্ত পরিশ্রম, নিয়মানুবর্তিতা, অধ্যবসায়ের মাধ্যমে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় তোমার এই সাফল্য আমরা বিদ্যালয়ের প্রাক্তন মহল অত্যন্ত আনন্দিত ও গর্বিত। এগিয়ে যাও কর্মপ্রচেষ্টায়, লক্ষ্যকে জয় করো, সাফল্য আসুক তোমার জীবনে। এই গৌরবোজ্জ্বল সাফল্যের নেপথ্যে পরিবারের সদস্যবৃন্দের আত্মত্যাগ ও মানসিক সমর্থনকে আমরা অভিনন্দন। স্নেহান্তে প্রাক্তনী মঞ্চ কচুয়া বোয়ালমারি উচ্চ বিদ্যালয় বোয়ালমারি বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলীকে যে সম্বর্ধনাপত্র দেওয়া হচ্ছে তা আমি সর্বসমক্ষে পাঠ করে শোনাচ্ছি। সম্মানীয় প্রধান শিক্ষক মহোদয় এবং শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, কচুয়া বোয়ালমারি উচ্চ বিদ্যালয় উচ্চ মাধ্যমিক, আমরা বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রী হিসেবে আন্তরিকভাবে বিদ্যালয়কে সম্বর্ধনা জ্ঞাপন করছি। সম্প্রতি প্রকাশিত উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফলে আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের অভূতপূর্ব সাফল্য তথা আমাদের বোন কোয়েল গোস্বামী রাজ্যে 7ম ও জেলায় 1ম স্থান অধিকারে আমরা অত্যন্ত আনন্দিত ও গর্বিত। এই সাফল্যের পেছনে শিক্ষক শিক্ষিকা মণ্ডলীর কঠোর পরিশ্রম, দিক নির্দেশনা এবং বিদ্যালয় কর্তৃপক্ষের নিরলস তত্ত্বাবধান অনস্বীকার্য। আপনারা ছাত্রছাত্রীদের মনে পড়াশোনার প্রতি আগ্রহ তৈরি করেছেন এবং তাদের সাফল্যের পথে সঠিক পথ দেখিয়েছেন। অভূতপূর্ব এই সাফল্যের জন্য আমরা বিদ্যালয় কর্তৃপক্ষ, শিক্ষক শিক্ষিকা মণ্ডলী এবং সফল ছাত্রছাত্রীকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমরা আশা করি ভবিষ্যতেও এই ধারা অব্যাহত থাকবে এবং বিদ্যালয় আরও উজ্জ্বল ভবিষ্যতের পথে এগিয়ে যাবে। শুভেচ্ছান্তে প্রাক্তনী মঞ্চ। আসলে এর মধ্যে আমরা যা দিয়েছি তার লেখার জন্য তো অনেক কাগজ লাগবে, তার মধ্যে সামান্য কিছু কাগজ হয়তো 2 দিনেই শেষ হয়ে যাবে। তার জন্য একটা ডায়েরি এবং কনস্টিটিউশন অফ ইন্ডিয়া, ভারতের সংবিধান এর মধ্যে দেওয়া আছে আমাদের পক্ষ থেকে, এবং সাথে মিষ্টিমুখ। কচুয়া বোয়ালমারি হাই স্কুলের প্রাক্তনীদের তরফ থেকে কোয়েল গোস্বামী তথা অন্যান্য কৃতি ছাত্রছাত্রীদের প্রতি রইল আমাদের শুভেচ্ছা ও ভালোবাসা।